পুরো একদম মুখে পুরো চটচট করছে। গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আজকে তোমরা আমাকে রিকোয়েস্ট করছো দিদিভাই অনেকক্ষণ ধরে সিজনিং চ্যালেঞ্জ করো আর নোজ ব্লোয়িং করো, দুটো একসাথে করো। তাই জন্য আমি কী দিয়ে সিজনিং করবো? আজকে হচ্ছে হাতে আমার দুব্বো মানে ঘাস, তো ঘাস দিয়ে ভালো জন্য সিজনিং করবো। আর নোজ ব্লোয়িং তো তার সাথে ফ্রি, সেটা তো করতেই হবে, সেটা তো তোমরা আমাকে রিকোয়েস্ট করেছোই যে সিজনিং আর নোজ ব্লোয়িং দুটো একসাথে করবে। লং টাইম বলেছো, যতটা পারো ততটা বড় করবো। বড় ভিডিওতে তোমরা তো যারা রিকোয়েস্ট করছে তারা হয়তো দেখবে, সবাই তো দেখে না, এটাই তো একটু প্রবলেম। তো যাই হোক, তো চলো ভিডিও শুরু হয়ে গেছে। প্রতিদিনের মতো লাইক করে দাও, চ্যানেলটাকে শেয়ার করে দাও, মানে চ্যানেলটাকে নয় ভিডিওটাকে শেয়ার করে দাও, আর কমেন্টসের মাধ্যমে জানিও ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে। আর ভিডিও দেখছো এখন সাবস্ক্রাইব করে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই কয়েকটা কাজ তোমরা প্রতিদিন করো, ঠিক আছে? তো যাই হোক, এবার কি করব, এবার ভিডিও শুরু করব, বেশি আর বকবক করবো না। তো চলো ভিডিও শুরু করা যায়। তো গাইস আগেই তো দেখালাম, দেখতেই পাচ্ছ আমার কাছে যে দুব্বো, ঠিক আছে? তো চলো দুব্বোটা, অনেকগুলো দুব্বো আছে, একটা খুলে নিই, না হলে করার মানে অসুবিধা হয়ে যাবে। তো চলো, আমার একবার হলেই হয়ে যাবে, বারবার লাগবে না। আর মোটামুটি এটা তোমরা সবাই জানো। পুরো গা উঠতেই যাচ্ছে।
মুখের অবস্থা তো গাইস, পুরো মুখের পুরো একদম মুখটা পুরো চটচট করছে। প্রচন্ড গরম, পুরো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ পুরো গা পা যে চকচক চকচক করছে, গা বিশাল গরম।
দেখতে পাচ্ছ গাইস আমার কি অবস্থা। দেখো গাইস রুমালের অবস্থা তো দেখেছো, পুরো আমি ঘেমে চান পুরো ভিজে গেছি। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি, মানে খুব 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 আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। একটু বড় করেছি আর আমি পুরো স্নান হয়ে গেছি, ঘেমে প্রচণ্ড গরম, আমার গা মুখ টুক দিয়ে টপ টপ করে জল পড়ছে। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর নতুন নতুন আইডিয়াগুলো তোমরা কিন্তু খুব কম দিচ্ছ, অনেক অনেক আইডিয়া দেবে কী ধরনের ভিডিও করবো না করবো। আর ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেন তোমরা আমার কাছে বড় ভিডিও দেখতে চাইছো, ফুল ওয়াচ করবে ভিডিওটা, পুরোনো ভিডিও দেখবে, শর্ট ভিডিও দেখবে। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে ভালোবাসো সেটাও আমাকে অবশ্যই জানাবে। তো চলো আজকে আমাদের বকবক আমার এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিও। গুড বাই, টাটা।